আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবিবৃন্দ এবং প্রিয় পাঠক পাঠিকা, এটা আমার একক কাব্যগ্রন্থ স্রষ্টার প্রেমে। এটা সম্পূর্ণ একটি ইসলামিক কাব্যগ্রন্থ। তো এই বইটাতে আমি এমন কিছু তুলে ধরেছি যারা পড়বে মনোযোগ সহকারে, ইসলামী জিন্দেগিতে তারা কিভাবে চলবে, কি আমল করবে, সব কিছু এটাতে আমি তুলে ধরেছি। তো অমর একুশে গ্রন্থমেলা 2025 আমার এই বইটা পাওয়া যাচ্ছে ঐকতান প্রকাশনীর 279 নম্বর স্টলে। যারা এখনও সংগ্রহ করেনি অতি দ্রুত এটাকে সংগ্রহ করে নেন। ধন্যবাদ সবাইকে।